Assalamualaikum. Welcome to my YouTube channel and Facebook page Tusher Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা এর আগের ব্লগে দেখছেন যে আমি একটা হেলমেট কিনেছি। তো হেলমেটটা এখন আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখাবো যে হেলমেটের সাথে আমি কী কী পাইছি, টোটাল হেলমেটে কত টাকা দাম পড়ছে এবং কী কী আছে, হেলমেটের প্যাডিং ডিটেলস আপনাদেরকে আমি দেখাবো। সো তাহলে চলেন হেলমেটটা নিয়ে আসি ম্যাজিক দিয়ে। তো এই হচ্ছে ILM হেলমেট, এই হচ্ছে বক্স, ফুল বক্স। এখন আপনাদেরকে দেখাবো এই হেলমেটের ভিতরে কি কি আছে। তো আমি এখন হেলমেটের বক্সটা খুলি। তো ভিউয়ার্স, হেলমেটের সর্বপ্রথম আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ভাইজর। এটা হচ্ছে হোয়াইট ভাইজর। তো হোয়াইট ভাইজরটা আপনাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে হেলমেটের হোয়াইট ভাইজর, এবং এখানে হোয়াইট ভাইজরের পাশাপাশি আর দেখি কি কি আছে। দেখুন, এটাতে আছে হচ্ছে হেলমেটের একটি স্পয়লার, এক্সট্রা একটি ব্ল্যাক স্পয়লার দিয়ে দিছে, মানে এই হোয়াইট ভাইজরের সাথে মিল করে। আপনাদেরকে একটু কাজ থেকে একটু দেখাই ক্লোজ শট। এই হচ্ছে স্পয়লার, ব্ল্যাক কালার স্পয়লার। আর এই হচ্ছে হোয়াইট কালার একটা ভাইজর। তো এবার আপনাদেরকে দেখাবো আমি হেলমেটটা। তবে স্পয়লারটা একটা ব্যাগের ভিতরে ভরা ছিল, জিনিসটা খুবই ভালো লাগছে আমার কাছে। এবার আসেন হেলমেটটা বের করি। হচ্ছে হেলমেট। তো হেলমেটটা আপনাদেরকে দেখাই। একটু ক্লোজ করে দেখাই হেলমেটটা। এই হচ্ছে ফুল হেলমেট, ব্ল্যাক কালারের মধ্যে রেডিয়াম ভাইজর, এবং হচ্ছে স্পয়লারটা আমার কাছে জোস লাগছে, মারাত্মক লাগছে। এই হচ্ছে হেলমেট। তো এই হেলমেটটা এটা হচ্ছে ডট সার্টিফাইড এবং ইসি সার্টিফাইড, ILM ব্র্যান্ডের। এখানে ব্র্যান্ডিং করা আছে ILM। তো দুইটা ভাইজরই কিন্তু পিনলক করা যাবে, মানে পিনলক সিস্টেম করা আছে। এই হচ্ছে হেলমেটের ভিতরের অবস্থা। আর এই হচ্ছে ভাইজর, হচ্ছে স্পয়লার। আর এদিকে হচ্ছে আবার সানলক, এদিকে আবার সানলক ভাইজর আছে ভিতরে। তো আর সানলকের সুইচটা হচ্ছে এখানে। আর হেলমেটের প্যাডিংটা একটু আপনাদেরকে দেখাই। মানে প্যাডিংটা আমার কাছে অসাধারণ লাগছে, এবং প্যাডিং হেলমেট থেকে আবার হচ্ছে খোলাও যাবে। প্যাডিংটা আসলে খুবই সুন্দর করছে। তো হেলমেটটা পরে দেখাই আপনাদের। তো ভিউয়ার্স, এই ছিল হচ্ছে ILM ব্র্যান্ডের হেলমেট। তো ILM ব্র্যান্ডটা হচ্ছে আমাদের দেশে নতুন আসছে, এটা সম্পূর্ণ নতুন একটি ব্র্যান্ড। আর আমাদের সাভারে ILM ব্র্যান্ডের অথরাইজড ডিলার হচ্ছে এক্সট্রিম মোটো স্টিকার। আমি যেখান থেকে আমার বাইকের স্টিকার করি সেখান থেকে হেলমেটটা নেওয়া। মূলত আমি ব্ল্যাক কালার হেলমেট আমি খুঁজতেছিলাম, সুন্দর স্পয়লার এবং সুন্দর। তো ফাইনালি আমি মানে এরকম একটা হেলমেট পাইছি, তো হচ্ছে কিনে ফেলছি হেলমেটটা। তো হেলমেটের রিভিউটা যদি আমি দিই, কোথায় আমার কাছে এখনো পর্যন্ত হেলমেটটা অসাধারণ লাগছে। বাট হেলমেটের যে কালারটা, মানে কালার কোয়ালিটিটা আসলে খুব ভালো করছে। বাট ডিরেক্ট ব্ল্যাক না হয়ে একটু পার্ল ব্ল্যাক হইলে কালারটা আরও বেশি ভালো লাগবে। হেলমেটটা ভালোই লাগতেছে। তো হেলমেট করে রাইড করবো, আপনারা দেখবেন এরপর থেকে ভিডিওতে। সো এই ছিল হচ্ছে ILM ব্র্যান্ডের নিউ হেলমেটের একটা আনবক্সিং ভিডিও আপনাদেরকে দেখালাম। অসাধারণ ছিল এক কথায়।
ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে হেলমেটের ভাইজর এবং স্পয়লার দুইটাই খুব সুন্দর এবং প্রত্যেকটা স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল এবং সাথে হচ্ছে ব্ল্যাক স্পয়লার এবং হচ্ছে হোয়াইট কালার একটা ভাইজর, সব কিছু দেওয়া আছে। এগুলো হচ্ছে আসলে বক্সের ভিতরে থাকে না, এগুলো আলাদা আলাদা কিনতে হয়। আমার টোটাল প্রাইস পড়ছে হচ্ছে আপনার 11,300 টাকা হেলমেটের প্রাইস পড়ছে। তো প্রাইস অনুযায়ী হেলমেটটা ভালোই লাগছে, খারাপ না, কিনে ফেলছি যেহেতু হেলমেট তো লাগবেই। আর আমার পুরাতন হেলমেটটা হচ্ছে চেঞ্জ করার সময় এসে গেছে, এই জন্য আগে ভাগে হেলমেটটা হচ্ছে কিনে ফেললাম। তো 11,300 টাকার মধ্যে হেলমেটটা ভালোই। তো আপনারা যারা হেলমেট কিনতে যাচ্ছেন একটু দেখে শুনে বুঝে ভালো হেলমেট কিনবেন, মানসম্মত সার্টিফাইড হেলমেট কিনবেন। কারণ হেলমেট অনেকেই পরে, অনেক অনেক রকম প্রাইজের ভিতরে হেলমেট পাওয়া যায়, কিন্তু ভালো হেলমেট পরাটা আসলে খুবই ভালো। কারণ ভালো হেলমেট আপনার মাথা, আপনার চেহারাকে সেফটি দেবে এবং হচ্ছে ধুলাবালি থেকে আপনার চেহারা মানে ভালো থাকবে বা হচ্ছে ধুলাবালি লাগবে না। আসলে হেলমেট পরবে সবাই বাইক চালানোর সময়। তো এই ছিল আনবক্সিং ভিডিও। যারা যারা এতক্ষণ দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।